হাই গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো চলো আজকে তোমাদের সাথে আবারও আনবক্সিং ভিডিও নিয়ে চলে এসেছি। আমি এটা ডমসের ব্রাশ পেন, যেটা আমি আজকে কিনলাম। তো তোমাদের সাথে নতুন নতুন ভিডিও এটা দিয়ে আমি আবার দেবো, আসতে চলেছে, তোমরা দেখতে থাকো। তার সাথে সাথে আমি কিছু কিউট টেপ নিয়ে এসেছি, যেটা আমি কাকুর দোকানে দেখছিলাম, খুব ভালো লাগছিলো আমার। তার সাথে সাথে এই যে মার্কার পেনটা খুবই খুবই ভালো লাগছিলো আমার, মানে এতটা সরু আর নানা রকম সাইজের, মানে 0.05, 0.1, 0.2, 0.3 আর 0.5, এই 5টা আমার এখানে সেটে পেয়েছিলাম আমি। আর তার সাথে সাথে হোয়াইট চারকোল, এটা খুব স্মুথ আর খুব ভালো ব্লেন্ড হচ্ছিলো। তো আমার খুবই ভালো লেগেছে প্রোডাক্টগুলো। তো তোমরা দেখতে থাকো, আসছে ভিডিও। ওকে, টাটা।